রুই মাছ 265 টাকা কেজি নিলাম উঠেছে। একটা রুই মাছের ওজন 1 কেজি। বিবাস দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন কমেন্ট করুন। দেখুন দেশাল ফলই মাছ, দেশাল ট্যাংরা মাছ বেচা কিনা হচ্ছে। ফলই মাছের নিলাম উঠেছে 300 টাকা কেজি, আর ট্যাংরা মাছের নিলাম উঠেছে 500 টাকা কেজি। বিবাস আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। দেখুন ডিমলা সিলভার মাছ 155 টাকা কেজি নিলাম উঠেছে। গাইস আপনারা দেখুন 2 কেজি ওজনের সিলভার মাছ বেচা কিনা হচ্ছে 190 টাকা কেজি। আজকের বাজারের মূল্য দেখাচ্ছে আপনাদের। আপনারাও দেখুন। বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে জানাই স্বাগত।